আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা রাখছি অনেক ভালো আছেন। আজকে দেখাবো পটল ভাজা। পটল ভাজা আমরা কম বেশি সবাই করতে জানি। তারপরেও কিছু কিছু জিনিস আছে একটু ওলটপালট এদিক সেদিক হলেই এক একজনের রান্না এক এক রকম স্বাদ লাগে। তো আসুন আজকে দেখে নিই পটল ভাজা রেসিপি। এখানে আমি কিছু পটল নিয়েছি, আর পটলগুলো লম্বা লম্বা সেই পটলগুলো নিয়েছি। পটল সম্পর্কে একটু বলি। বাজারে দুই ধরনের পটল দেখতে পাওয়া যায়। কিছু কিছু পটল লম্বা লম্বা আর কিছু পটল মোটা। তো যে পটলগুলো লম্বা সেগুলো মাচার পটল, আর ভাজার জন্য এই ধরনের পটলগুলো অনেক ভালো। মাচার পটল দিয়ে ভাজা করলে অনেক সুস্বাদু হয় ভাজা। একটা পটল আমি উপরের খোসাটা ভালোভাবে চাঁচে নিলাম। নেওয়ার পরে দুই ভাগ করে এভাবে ভাজা করলেও ভালো লাগে, তবে আমাদের কাছে ভিতরের অংশটা ভালো লাগে না, আমরা আরও চিকন করে ভাজা করি। এভাবে 4 ভাগ করে নিলাম পটলটা। সমান ভাগগুলো করার চেষ্টা করবেন। আমরা কখনো কখনো 6 ভাগও করে নিই, এতে করে আরও চিকন হয়, ভাজাটা খেতে বেশি ভালো লাগে। সবগুলো পটল উপরের পাতলা খোসাটা চাঁচে নেওয়ার পরে 4 ভাগ করে কাটে নিয়েছি এখানে। এরপরে ভালোভাবে এই পটলগুলো ধুয়ে নেওয়ার পরে এখন চলে যাব রান্নায়। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ আস্ত। আপনারা চাইলে এটা মধ্যখানে চিড়েও দিতে পারেন। এরপর দিয়ে দিলাম থেতানো 4-5 কোয়া রসুন। ধুয়ে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো এমনভাবে ধুয়ে উঠাবেন, পানি রাখবেন না, যেন সমস্ত পানিটা পড়ে যায়। দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে নেব শুকনো মরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে কাঁচা মরিচও দিতে পারেন। আমি শুকনো মরিচটা দিয়েছি, এতে করে ভালো একটা টকটকে কালার আসবে ভিডিওতে, আর দেখতেও ভালো লাগবে। দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়া। অনেকে পটল ভাজাতে আলুও দেয়, আলু দিলেও ভালো লাগে, তবে আমি আলু ছাড়াই পটল ভাজা করে দেখাচ্ছি। কারণ পটল ভাজাতে আলু দিলে সে আলুগুলো অনেক তেল শুষে নেয়, যেটা আমাদের কাছে একদমই ভালো লাগে না। এজন্য শুধু পটল ভাজাটা আজকে করে দেখাবো আলু ছাড়াই। যদি আপনাদের কাছে আলু ভালো লাগে সেক্ষেত্রে পটলগুলোর মতো ওরকম বেশি মোটা না, চিকন চিকন করে একটু ফালি করে আলু কাটে দিতে পারেন, তাহলেও ভালো লাগবে। এভাবে ঢাকনা ছাড়াই আমি পটলগুলো নাড়েচাড়ে হালকা ভেজে নিচ্ছি। এরপরে এখানে দিয়ে নিব ধনিয়া আর জিরের গুঁড়া। এগুলো আমি একসাথে আগে মশলা ভেজে নিয়েছি, তারপরে গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়াটা দিলে ভাজার ভিতরে আলাদা রকম একটা সেন্ট হয়, যেটা খুব ভালো লাগে। আপনাদের কাছে ভাজা গুঁড়া না থাকলে সেক্ষেত্রে কাঁচা জিরে বাটাও দিতে পারেন, আর ধনিয়ার গুঁড়া। পুরো ভাজাটাতে ঢাকনা না দিয়ে এভাবে অল্প আঁচে ভাজা করে নেব। তবে পটলগুলো দেওয়ার পরে কিছুক্ষণ চুলাটা হাই হিটে রাখতে হবে। পানিটা শুকায় যাওয়ার পরে তারপরে মধ্যম আঁচে পটলগুলো ভাজতে হবে। আরও কিছুক্ষণ নাড়াচাড়ে ভালোভাবে পটলগুলো অর্ধেকেরও বেশি যখন ভাজা হয়ে যাবে, তারপরে দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। এখানে আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি।
পটলের ভিতরে যে তেল আছে সেই তেলে পেঁয়াজগুলো একটু নরম করে নেব। আমি এখানে 500 গ্রাম পটল নিয়েছি। কাট করে নিয়ে ভালোভাবে পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সরাসরিও দিয়ে দিতে পারেন। এভাবে নিলে পেঁয়াজগুলোর রসটা আলাদাভাবে একটু টানে গেল, তারপরে পটলগুলোর সাথে সহজে মাখা মাখা হয়ে যাবে। ভাজা কিছুটা হওয়ার পরে পেঁয়াজগুলো এখন পটলগুলোর সাথে মিক্স করে নিব। এভাবে নিলে পটলগুলো আর পেঁয়াজগুলো অনেক সুন্দর দেখায়, কালার আসে পটলগুলোতে, পেঁয়াজের কালারটা। মধ্যে মাঝে পটলগুলো ভাজলে পুড়ে যাবে না আর ভাজাটা মচমচে হবে। পটল সারা বছরই পাওয়া যায়, আর এইভাবে পটল ভাজা করলে খেতে অনেক সুস্বাদু লাগে। এখানে দেখাচ্ছি যে পটলগুলো বেশি চিকন ছিল সেগুলো আমার অনেকটাই হয়ে গেছে, আর যেগুলো পটল একটু মোটা টাইপের সেগুলো এখনও হয়নি। এজন্য এগুলো বাছে বাছে মধ্যখানে দেবেন। দেওয়ার পরে চাপে চাপে ধরলে একটু পানির মতো বের হবে, তাহলে সেগুলো আস্তে আস্তে চিকন পটলগুলোর মতো ভাজা হয়ে যাবে। ওইগুলো মধ্যখানে নিয়ে বারবার করে একটু একটু করে ভাজার চেষ্টা করবেন। এ পর্যন্ত আমার পটল ভাজার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সাথে বেল বাটনটা প্রেস করে দিন। এতে করে পরবর্তীতে আমি কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। যারা শুকনো মরিচ খেতে পছন্দ করেন তারা মরিচগুলো যখন হালকা লাল হয়ে আসবে তখনই তুলে নেবেন। আমি এখানে তুলে নিই। ভাজাটা আমার হয়ে আসছে, এখন চুলা অফ করে দেব। দেওয়ার পরে পটলটা একটু ঠান্ডা হলে প্লেটে করে তুলে আপনাদের কাছে দেখাবো। তো হয়ে গেছে আমার অনেকটাই ঠান্ডা। এখন একটা হাফ প্লেটে করে পটলের ভাজাগুলো তুলে দেখাচ্ছি। দেখুন কতটা কালার হয়েছে আর খেতেও অনেক সুস্বাদু হয়েছে এই পটলের ভাজা। পটল ভাজা করার সময় অনেক ঘ্রাণ বের হচ্ছিল, যেটা আপনারা পুরাই মিস করে গেছেন। আশা রাখি ভাজাটা ভালো